আজ পৌঁছে গেছি ব্যাঙ্গালোরের মুন্নেকোলা লেক পার্কে। লেকটির চারদিক থেকে রয়েছে রাস্তা, যে রাস্তা দিয়ে সকালে এবং বিকেলে সাধারণ মানুষ মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করতে পারে, শরীর চর্চা করতে পারে। একটি লেক এবং যার চারিদিকে সবুজের সমারোহ, রং বেরঙের ফুল, অজস্র জানা বা অজানা গাছগাছালি। এক কথায় বলতে গেলে ব্যাঙ্গালোরের প্রাণকেন্দ্রে লুকিয়ে থাকা এই ছোট্ট লেকটি এবং তার চারিদিকে সবুজের যে সম্ভার, তার আহরণে আমরা বেরিয়ে পড়েছিলাম ছুটির দিনে, অর্থাৎ সপ্তাহের শেষে এই ছোট্ট একটি পার্ক। খারাপ লাগলো না। শুনতে পাচ্ছিলাম কোকিলের